আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এর আগের ভিডিওতে আমি K8 এই ওয়্যারলেস মাইক্রোফোনটি রিভিউ করে দেখিয়েছিলাম। তো আজকে এই মাইক্রোফোনটি মডিফাই করে দেখব এর সাউন্ড কোয়ালিটি ইমপ্রুভ হয় কিনা। আপনারা সঙ্গেই থাকুন। আমি মডিফাই করার আগে এবং পরে এর সাউন্ড কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মডিফাই করার জন্য আমাদের দরকার হবে এরকম একটি সোল্ডারিং আয়রন এবং নষ্ট ইয়ারফোনের এরকম একটি মাইক্রোফোন প্রয়োজন হবে। এটা আপনারা বাড়িতে পড়ে থাকা ইয়ারফোন থেকেই সংগ্রহ করতে পারবেন। চেষ্টা করবেন একটু ভালো ইয়ারফোন থেকে এই মাইক্রোফোনটি নেয়ার, কারণ ভালো ইয়ারফোন হলে সাউন্ড কোয়ালিটি ভালো হবে। আমার কাছে যেটা ছিল সেটা দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে এটা আমি খুলে নিচ্ছি মাইক্রোফোনটি। এটা খুব সাবধানে খুলবেন। এটা খোলার জন্য কোনো নাট বা স্ক্রু দেয়া নাই। এটা এভাবেই খুলতে হবে। একটু টাইম নিয়ে আস্তে আস্তে খুলবেন। তো খোলা খুব একটা কঠিন কিছু না, চেষ্টা করলেই পারবেন। তো ভিতরে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটির ভিতরে একটা পুশ বাটন, আর এটা হচ্ছে ব্যাটারি, আর এটা ব্যাটারি চার্জ করার জন্য একটা টাইপ সি পোর্ট, এবং এটা মাইক্রোফোন। তো মাইক্রোফোনটি খুবই ছোট, আমার কাছে একদম নর্মাল মনে হয়েছে। তো আমি যে এই মাইক্রোফোন নিয়েছি দেখেন, এটা আমি পুরাতন একটা হেডফোন থেকেই খুলে নিয়েছি। তো এটা আমি এখানে সেট করে দেখাবো আপনাদেরকে। দেখানোর পরে সাউন্ড কোয়ালিটি কীরকম হয়। তো প্রথমে আমি মাইক্রোফোনটিকে একটু স্ট্যান্ড করছি যাতে নড়াচড়া না করে। এরপর আমি সোল্ডারিং আয়রনের সাহায্যে এর তার দুটি খুলে নিব। এখানে একটা রেড ওয়্যার এবং একটা ব্ল্যাক ওয়্যার আছে, একটা মাইক্রোফোনের জন্য আর একটা গ্রাউন্ড। তো আমি এটি খুলে নিলাম। এই তার দুটি এখন আমি ইয়ারফোনের সেই মাইক্রোফোনের সঙ্গে লাগাবো। তো এটা তেমন একটা কঠিন কিছু না, একটা সোল্ডারিং আয়রন হলেই হবে। তো পুরো মাইক্রোফোনের সার্কিটটি খোলার কোনো দরকার নাই, শুধুমাত্র ইয়ারফোনটি চেঞ্জ করলেই হবে, মাইক্রোফোনটি চেঞ্জ করলেই হবে। তো আবার মাইক্রোফোনটি আমি স্ট্যান্ড করে নিচ্ছি। এখন সোল্ডারিং আয়রনের সাহায্যে তার দুটি ঠিক মতো সোল্ডারিং করে দিব। তো এখানে সব লেখাই থাকবে, কানেকশন করা খুবই ইজি। মাইক্রোফোনের মধ্যে প্লাস এবং মাইনাস দেওয়া আছে, আপনারা সেই অনুযায়ী কানেকশন করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন আমি কানেকশনটি দিয়ে নিয়েছি। তো এখন মাইক্রোফোনটি এখানে একটু বড় হয়েছে, যার কারণে আমি একটু কেটে নিচ্ছি মাপ মতন। তো কাটার পরে আমি দেখতে পাচ্ছেন এটি সেট করে নিলাম। একটু সময় নিয়ে করবেন। উইন্ডশিল্ডটিও লাগাচ্ছি। এখন আপনাদেরকে মাইক্রোফোনের আগের সাউন্ড কেমন ছিল সেটা শোনাবো, এবং পরে মডিফাই করার পরে যে সাউন্ডটি সেটাও শোনাবো। তাহলে চলুন দেখে নেই মডিফাই করার আগে মাইক্রোফোনটির সাউন্ড কেমন ছিল। ডিয়ার ভিউয়ার্স, এখন আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটা K8 ওয়্যারলেস মাইক্রোফোনের মাধ্যমে রেকর্ড হচ্ছে। ভিডিওটি আমি কোনো রকম এডিট করব না, এর সাউন্ড এডিট করব না, যাতে আপনারা এর র সাউন্ডটি শুনতে পান। ডিয়ার ভিউয়ার্স, এখন চলুন দেখে নেই মডিফাই করার পরে মাইক্রোফোনটিতে কেমন সাউন্ড রেকর্ড হয়। এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটি K8 এই ওয়্যারলেস মাইক্রোফোনটি মডিফাই করার পরে। তো আপনারা দেখতে পেলেন কিভাবে আমি মডিফাই করেছি এবং এর সাউন্ড কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে অনেকটা ইমপ্রুভ হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের হেডফোন, যেমন স্যামসাং অথবা ভালো কোনো ব্র্যান্ডের পুরাতন হেডফোন থেকে মাইক্রোফোনটি নেয়ার, তাহলে সাউন্ড কোয়ালিটি আশা করি আরও অনেক ভালো পাবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।